শ্যামলী ভট্টাচার্য পাল আসামের কাছাড় জেলার মেহেরপুরে বসবাস করেন। উনি একজন খ্যাতনামা লেখিকা, মূলত কবিতা এবং নিবন্ধ, যা বরাক উপত্যকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পত্রপত্রিকায় লিটল ম্যাগাজিন এবং কিছু অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়। এই সুবাদে বেশ কিছু সম্মাননা এবং শংসাপত্র ওনার ঝুলিতে রয়েছে। শ্যামলী ভট্টাচার্য পাল ইংরেজি সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি হোল্ডার, তাছাড়া ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে বিশারদ, রবীন্দ্রসঙ্গীত ও সঙ্গীত ভারতী ডিগ্রি প্রাপ্ত, লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা, বাচিক শিল্পী, আপাতত একটি বেসরকারি চ্যানেলে সংবাদ পাঠিকা। আমি নারী কলমে শ্যামলী ভট্টাচার্য পাল। আমি নই শুধু অস্থি মজ্জার সমাহার, আমায় মানুষ বলে করো স্বীকার। আমি দুহাতে দশপ্রহরণ ধারিণী, আমি স্বয়ং স্রষ্টারও গর্বধারিণী। আমি কন্যা, বোন, প্রেয়সী, জননী, আমি নারী, পুরুষ তোমার পরিপূরক, তোমার সুখ দুঃখের চিরসঙ্গিনী। আমি সেই অনন্দা পাটনী, সন্তানের জন্য দুধ ভাত দরবাগা মা। আমি সেই মাদার টেরেজা, আত্মসেবার জাগ্রত প্রতিমা। আমি সেই ভগিনী নিবেদিতা, লোক কল্যাণে উৎসর্গকৃত জীবন। আমি সেই কল্পনা চাওলা, মহাকাশে যার অবাধ বিচরণ। আমি সেই ঝাঁসির রানী, রণরঙ্গিনী বীরঙ্গনা। আমার মর্যাদা আমার অলঙ্কার, নই দাসী নই অবলা। জঠরে প্রাণ তিলে তিলে গড়ি আমি, প্রকৃতি দিয়েছে সৃষ্টিকর্মে আমাকে বহনভার। আমি চিরকল্যাণকারী, আমি কন্যা, পিতার ঘর স্নেহ মমতায় ভরি। আমি মা, বুকে আগলে লালন করি। আমি বোন, জমের দুয়ার কেটে দাঁড়িয়ে পড়ি। আমি স্ত্রী, শয়নে স্বপনে সমস্ত প্রতিকূলতা ছাপিয়ে ভালোবাসায় সোনার সংসার করি। আমি কখনো শিক্ষিকা, দেশের ভাগ্য করি। কখনো ডাক্তার, প্রাণ রক্ষা করি। নার্স, পাইলট, খেলোয়াড়, অফিস কর্মী, হাজারো করবে হাজারটি রূপ ধরি। আমি কখনো ধান রোপণ করি বৃষ্টির জলে ভিজে, ইটের ভাটায়, রাস্তার কাজে, কিছুতেই নাই কপিছে। শিশু পিঠে বেঁধে জুমের চাষ কিংবা চায়ের বাগানে, বাড়ি বাড়ি ঘুরে এটো বাসন মাজি, পরিবারের অন্ন যোগানে। কবিতার খাতায়, গল্পের পাতায়, কলমের কালিতে সাজাই, তুলি টানে রবি ঠাকুরের গানে, আমার পারদর্শিতার অভাব নাই। সাইনা নেহওয়াল আমি, পিভি সিদ্ধু আমি, ঝুলন গোস্বামী, মিতালি দোরাই রাজ, মীরাবাই চানু, রাষ্ট্রের প্রধান আমি দ্রৌপদী মুর্মুর, নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া আমি সরোজিনী নাইডু, সীতা আমি, সাবিত্রী আমি, আমি দুর্গা, সকল শক্তির আধার, মৃন্ময়ীতে চিন্ময়ী আমি, আমার কাঁধেই ন্যস্ত আছে জগৎ রক্ষার ভার।